আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব কেএল বার্ড পার্কে। চলুন তাহলে রিসান লামহার সঙ্গে পাখি দেখে আসি। এটা খুব কালারফুল, ওটা একেবারে ব্ল্যাক। লামহাটা ময়ূরের কাছে দাঁড়াও। সবই ছেড়ে দাও, উন্মুক্ত। কিচ্ছু হবে না, কিছুই হবে না ময়ূরের সাথে। এই দেখো ময়ূর, এই যে লিসান, এই দেখো ওই যে উপরে দেখো, উপরে দেখো কত সুন্দর ময়ূর। ও মাই গড, ধরো তো, এই ময়ূর ধরো, ময়ূর ধরো। এই দেখো, কামড় দিবে না, এরা কামড় দেয় না। শুধু কে কামড় দেয়? কি পাখি? তোমাকে দেখতে আসছে, তুমি বাংলাদেশ থেকে আসছো, তাই তোমাকে দেখতে আসছে। নিশান দেখো কতগুলো পিকক, পিকক। লামহা ভয়ে উঠে দাঁড়িয়েছে চেয়ারের উপরে। এত ভয় কেন? চারিদিকে শুধু পাখি আর পাখি। ওয়াও, মাশাআল্লাহ। ময়ূর চেয়ারে উঠে আছে। ওয়াও, লামহা তোমার সঙ্গে ফ্রেন্ডশিপ করছে। ফ্রেন্ডশিপ করো। হ্যালো বলো, হ্যালো বলো। হাই দিচ্ছে না, কথা বলতে পারে না। আরে হাগুর বলতে দাঁড়া দেখি। কি দেখাইলো? ড্যান্সিং করছে। হ্যাঁ দেখো, একই ড্যান্সিং। ও নাইস, শোয়িং অফ। পাখি দেখতে এসে আমরা আবার বানরও দেখে ফেললাম। পাখির খাবার বানর নিয়ে দৌড় দিচ্ছে।
ময়না পাখি। মালয়েশিয়া সবচেয়ে ভালো লাগে। নিসান লাম্হা অনেক মজা করলো। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগ। এর মধ্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।